বন্ধুরা, এক জঙ্গলে ছিল এক খুব গম্ভীর সিংহ। সে প্রতিদিন গর্জনের অনুশীলন করত। একদিন হঠাৎ এক দুষ্টু ইঁদুর এসে সিংহের নাকে পালক লাগাল। হাঁচি! সিংহ এমন জোরে হাঁচি দিল যে গাছের পাখিরা উড়ে গেল, আর বানররা হেসে লুটোপুটি খেতে লাগল। লজ্জায় সিংহ আবার গর্জাতে চাইল, কিন্তু আবারও হাঁচি। এবার সব পশু জড়ো হলো শুধু সিংহের হাঁচি শোনার জন্য। ইঁদুরটি হয়ে গেল সিংহের সহকারী। সেই দিন থেকে জঙ্গলে সবাই জানল, রাজাও মজার হতে পারে, আর ছোট্ট ইঁদুরও নায়ক হতে পারে। গল্পটি ভালো লাগলে প্লিজ লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করো।